Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Hi your friends, I am fine by the grace of Allah. আজকে আমি আপনাদের সামনে যেটা আনবক্সিং করব সেটা হচ্ছে একটি VR বক্স এবং এর সাথে একটি ব্লুটুথ রিমোটও কিনেছি সেটি। তো চলুন বন্ধুরা কথা না বাড়াই এখন আমরা এটা আনবক্সিং করি। তো আমি ফার্স্টে বক্সটি এভাবে পেয়েছি এবং দেখতে পারতেছেন উপরে এটার বিল যে যত টাকা হয়েছে এটা একটা ক্যাশ মেমো আছে। তো চলুন কথা না বাড়াই এখন এটাকে আনবক্সিং করি। তো ফার্স্টে আমরা এটাকে খোলার সাথে সাথে ক্যাশ মেমোটি পাবো। এটা হচ্ছে ক্যাশ মেমোটি, এটা 500 টাকা পড়েছে আমার। দেন এটি হচ্ছে আপনার বক্সটি। তো বক্সটি আমার কাছে কীভাবে এসেছে, তো খোলার সাথে সাথে আমরা ভিআর বক্সটি পাচ্ছি। তো ভিআর বক্সটি আর এখানে একটি রিমোটটা আছে আপনার, আর এটার ভিতরে আপনার আছে এটা আপনার কাপড় আপনার গ্লাসটা মোছার জন্য দেওয়া হয়েছে একটি। আর এটা হচ্ছে আপনার স্ক্যান করে এটা থেকে আপনারা এটার একটি অ্যাপ আছে, সেই অ্যাপটি নামিয়ে নিতে পারবেন। এই যেটা হচ্ছে ভিআর বক্সের অ্যাপটি। দেন ভিতরে একটি কার্ড আছে যেটি লাগে না, আর এটি হচ্ছে আরেকটি রুমাল, আর এটার সাথে এটা দেওয়া হয়েছে। এটা কিভাবে ইউজ করতে আমি দেখাই দেবো পরে। বক্স খালি। দেন আমরা ভিআর বক্সে আসি। তো ভিআর বক্সের এখানে আমরা রিমোটটা দেখতে পারতেছি। তো রিমোটটা খুলি। এ হচ্ছে রিমোটটি, ব্লুটুথ রিমোট। এটি রিমোটটি খুবই ভালো। এটার যে জয়স্টিকটা অনেক স্মুথ, একটা বাটন দেওয়া হয়েছে। মোটামুটি ভালোই। এখানে দুটা ব্যাটারি ঢোকাতে হবে। দেন আমরা ভিআর তারপর হচ্ছে এখানে একটি আছে ইউজার ম্যানুয়াল, এটাকে কীভাবে ইউজ করবেন এর জন্য। তারপর হচ্ছে ভিআর বক্সটিতে আসি। ভিআর বক্সটি সামনে ভিআর বক্স লেখা আছে। তো এটা দেখতেই পারতেছেন প্যাকেট অবস্থায় আছে, আর এখানে ছিদ্র ছিদ্র আছে যাতে মোবাইল লাগালে আওয়াজটা এখান দিয়ে বের হতে পারে। আর এটা হচ্ছে একটা পাওয়ার গ্লাস, যেটাতে আপনি আপনারা মোবাইল লাগালে এই দুটাতে দেখতে পারবেন। আর এখানে দুটা সুইচ টাইপ দেওয়া আছে যেগুলোতে আপনারা লেন্সগুলো আগে পিছনে করতে পারবেন, সামনে পিছনে আর কি। এরকমভাবে সেট করতে পারবেন আপনার চোখের সুবিধা অনুযায়ী। দেন আর এটা খোলা যায়। আর এখানে আপনার খুব ভালো একটি স্পঞ্জ দেওয়া হয়েছে। এখানে আপনার খুব ভালো একটি স্পঞ্জ দেওয়া হয়েছে, যেটা আপনার হয়তোবা লাগানোর পর আপনার কপাল বা নাকের অনেকটা প্রেশার পড়বে না এই স্পঞ্জগুলোর জন্য। দেন এটাতে হচ্ছে মোবাইল লাগায়। এটাতে আপনার সর্বোচ্চ 6 ইঞ্চি পর্যন্ত মোবাইল মনে হয় লাগাতে পারবেন। আর এই যে এটার এখানে যে একটা দিয়েছিল ফোম, এটা হচ্ছে আপনার এখানে লাগায় দুইটা আর এখানে লাগায় 2-3টার মতো, যাতে মোবাইলটা লাগালে পড়ে না যায়, গ্রিপ ধরতে পারে, এই জন্য এই ফোমগুলো দেওয়া হয়েছে। আর মেনলি এখানে আপনার আরও কিছু ছিদ্র আছে যাতে মোবাইল গরম হয়ে গেলে এখান দিয়ে আপনার গরম হাতে বের হতে পারে। আর আর এটা হচ্ছে আপনার লেদার না, এটা হচ্ছে আপনার ফেক লেদার যেটা, ওইটা আর কি। আর এটা একটা ভালো মানের রাবার দেওয়া হয়েছে, ফ্লেক্সিবল। আর এখানে এখানে এটা দিয়ে আপনি হচ্ছে এটা ঢোকাবেন। যেটা কীভাবে ঢোকাবেন।
বন্ধুরা, আজকের ভিডিও এবং আনবক্সিং একটু পর্যন্ত ছিল। এর পরের ভিডিওতে আমি রিভিউ আনার চেষ্টা করব, তবে আমি রিভিউগুলো আনতে পারি না কারণ আমার কাছে অত একটু টাইম থাকে না। তো বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটা। ভালো লাগে ভিডিওটাকে লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে টিপ দিয়ে দিবেন এবং ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।